আসসালামু আলাইকুম ভিউয়ার, স্ক্রিন প্রিন্টিং ডিজাইন স্কুল এর পক্ষ থেকে আমি ফেরদৌস আহমেদ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রফেশনালি স্ক্রিন প্রিন্টিং ডিজাইন ট্রেনিং দিয়ে থাকি। ঢাকা অথবা ঢাকার বাইরে যে যেখান থেকে হোক না কেন প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং এর কোর্স করতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমি ডে বাই ডে ভিডিও আপলোড করতেছি, আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আমাদের আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা যারা এই কোর্সটি করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ভিডিওতে যে দেওয়া নাম্বারে কল করবেন।